and my car is ready. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? দেখো আজকে আমি এই টয় উইকেলসগুলো নিয়ে এসেছি যেটি আমি এক একে করে অ্যাসেম্বল করব। সো চলো লেটস স্টার্ট। সো ফার্স্ট উইকেল যেটি নিয়েছি একটি BMW ব্ল্যাক অ্যান্ড গ্রিন কালারের মধ্যে হেভি প্লাস্টিকের আপার পার্টটি। সো আমি আপার পার্টটি আগে রেখে নিচের পার্টটি নিয়ে নিব। অ্যান্ড নিচের পার্টটির মধ্যে যে কাজগুলো আছে গাইস, দেখো আমি কিছুটা ক্লিয়ারলিভাবে দেখাই। নিচের পার্টটির কিছু কাজ আছে, যেটি হলো আমি টায়ার লাগাবো। এই হলো এটা টায়ার। সো আমি ফার্স্টেই কিন্তু এই টায়ারটি আমি অ্যাটাচড করে ফেলি। ইয়েস, দেখো খুবই চমৎকারভাবে কিন্তু আমি অ্যাটাচ করে ফেললাম। অ্যান্ড দেন চলে যাব নেক্সট উইকেলের যে টায়ার্সগুলো, সো সেটিও নিয়ে নিই। ইয়েস, দেখো খুবই সুন্দরভাবে কিন্তু এটাও অ্যাটাচ করে ফেললাম। ওয়াও, খুবই চমৎকার কিন্তু। সো এখন আমি করব এটার সাথে এটা নিচের পার্টের সাথে উপরের পার্টের সাথে আমি অ্যাডজাস্ট করে ফেলবো। অ্যান্ড সুন্দরভাবে দেখো, ইয়েস, অ্যাটাচ করে ফেললাম। সো দেখো খুবই সুন্দরভাবে কিন্তু অ্যাটাচ করে ফেলেছি গাইস। ইয়েস, সো এখন যেটি কাজ আছে এই হলো এটি নাটসটি আমি এখানে রেখে দিব। অ্যান্ড একে একে করে আমি কিন্তু নাটসগুলো জয়েন করে ফেলবো। দেখো একে একে করে কিন্তু আমি সব নাটসগুলো এখানে প্লেস করে দিব। 4টি নাট আছে এটার মধ্যে। সো 4টি নাট নিয়ে নিব। অ্যান্ড 4টি নাট নেওয়ার পরে আমার কাজ হবে এই হলো স্ক্রু ড্রাইভার। অ্যান্ড এই স্ক্রু ড্রাইভারের সাহায্যে আমি কিন্তু একে একে করে সব নাটসগুলো টাইট করে ফেলবো। এনজয় করতে থাকো গাইস, সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও। সো গাইস দেখো খুবই সুন্দরভাবে কিন্তু আমি 4টি নাট লাগিয়ে ফেললাম। অ্যান্ড মাই কার ইজ রেডি। ওয়াও, খুবই চমৎকার তাই না? দেখো ওয়াও, ফার্স্ট উইকেল কিন্তু আমি রেডি করে ফেললাম। অ্যান্ড নেক্সট উইকেলে চলে যাব। সো নেক্সট উইকেলের নিচের পার্টটি আমি নিয়ে নিব। দেখতেই পাচ্ছ 4টি চাকা আছে। সো 4টি চাকার সাথে আমি আরেকটি চাকা অ্যাড করে ফেলবো। আমি এটার সাথে লাগিয়ে ফেলবো। দেখো ওয়াও, সুন্দরভাবে কিন্তু আমি লাগিয়ে ফেললাম। অ্যান্ড নাও আমি এটার সাথে এটার পার্টটি আমি জয়েন করে ফেলবো। ইয়েস, সুন্দরভাবে কিন্তু আমি এটা লাগিয়ে ফেললাম। অ্যান্ড নিচের পার্টিও লাগিয়ে ফেললাম। সো এখানে কিছু স্ক্রুবস আছে যেটি আমি এখন একে একে করে স্ক্রুবগুলো জয়েন করে ফেলবো। সো গাইস দেখো খুবই চমৎকার কিন্তু একটি অ্যানিমাল ট্রাক যেটি আমি রেডি করে ফেলেছি। 6 চাকার একটি অ্যানিমাল ট্রাক, ব্ল্যাক, ব্লু অ্যান্ড অরেঞ্জ, 3টি কালারের একটি খুবই চমৎকার একটি অ্যানিমাল ট্রাক। সো আমি অ্যানিমাল ট্রাকটি এখানে রেখে দিই। অ্যান্ড নেক্সট উইকেলে চলে যাই। সো এখানে কিছু কাজ আছে গাইস, খুব চমৎকারভাবে আমি একে একে করে সব টায়ার্সগুলো আগে লাগিয়ে ফেলবো এই ট্রাকের। সো দেখো খুবই চমৎকারভাবে কিন্তু টায়ার্সগুলো আমি অ্যাটাচ করছি। অ্যান্ড সুন্দরভাবে আমি জয়েন করে ফেলবো, ইজিলিভাবে জয়েন করে ফেলবো। ইয়েস, দেখো আর একটু লুজ করে দিই যাতে এটা চলতে কোনো সমস্যা না হয়। অ্যান্ড দেন নেক্সট টায়ারটি আমি নিয়ে নিব এই উপরে। দেখো ইয়েস, এটাও নিয়ে নিলাম। এখন সুন্দরভাবে জয়েন করে ফেললাম। দেখো ওয়াও, খুবই চমৎকার কিন্তু চাকাগুলো আমি লাগিয়ে ফেলেছি। অ্যান্ড লাস্ট চাকাটিও আমি লাগিয়ে ফেলবো। দেখো গাইস 6 চাকা কিন্তু আমি সুন্দরভাবে লাগিয়ে ফেললাম। দেখো বিগ সাইজের একটি সুন্দর। সো এটা এখন আমি কি করব, এটার সাথে আমি এটার যে গ্যাসের বা অয়েলের যে ট্যাঙ্ক আছে, দেখো লেখা আছে অয়েল ট্যাঙ্ক। সো অয়েল ট্যাঙ্কের যে পার্টগুলো আছে আমি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে ফেলবো। অ্যান্ড দেন নেক্সট কাজটি হলো আমি এটার সাথে এটা জয়েন করে ফেলবো। দেখো আমি সুন্দরভাবে আগে এটার সাথে এটা জয়েন করব, দেখি কিভাবে এটার সাথে এটা জয়েন হয়। ইয়েস, সো এটার সাথে এটা কিন্তু আমি জয়েন করে ফেলেছি। অ্যান্ড নাও আমি যেটা করব, এখানে দুটি নাট আছে। সো 2টি নাট আমি নিয়ে নিব। 2টি বড় বড় নাট আছে। সো বড় বড় নাটগুলো আমি নিয়ে নিব। অ্যান্ড
তো গাইস দেখো লাগিয়ে ফেলেছি। এখন আমি যেটা লাগাবো সেটা হলো এই সুন্দরভাবে এইটা রকেট লঞ্চারের যে পার্টটি আছে আমি ঘুরিয়ে দিব অ্যান্ড আমি নিচে চলে যাব। নিচে চলে যেয়ে 1 2 and 3 সো গাইস দেখো খুবই চমৎকারভাবে কিন্তু আমি রেডি করে ফেলেছি একটি রকেট লঞ্চারের একটি ট্রাক, কমব্যাট আর্মি ট্রাক। খুবই চমৎকার কিন্তু দেখো, অ্যান্ড 3টি উইকেল কিন্তু আমি রেডি করে ফেলেছি গাইস। সো হোপস ভিডিওটি অনেক এনজয় করেছো। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।